নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি সিএমসি হসপিটালের ভিতরে, যেখানে তোমরা দেখতে পাবে সিএমসি হসপিটালের ভিতরে একটি সুন্দর জায়গা আছে, যেখানে প্রচুর তোমার গাছপালা লাগানো আছে, পরিচর্যাও করা হয়। সুন্দর একটি জায়গা, যেটি তোমাদেরকে সুন্দরভাবে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখো, নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, পিছনে দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর গাছপালা লাগানো আছে, খুব সিনেমেটিকভাবে তোমাদেরকে শর্টটি নিয়ে দেখাবো। এবং অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো চলো দেখতে পাবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে।